মতিঝিল মেট্রো রেল স্টেশন। এইখান থেকে মেট্রো ট্রেন চলাচল শুরু করে। এটা হচ্ছে প্রথম স্টেশন। এই স্টেশন থেকে উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত যায়। কিছুক্ষণের মধ্যে এই ট্রেনটা ছেড়ে দিবে। মেট্রো রেলে ভ্রমণ অত্যন্ত সময় সাপেক্ষ এবং আরামদায়ক। খুবই চমৎকারভাবে স্মুথভাবে ট্রেনগুলো চলে। ট্রেনের ভিতরে ডেকোরেশনটা অত্যন্ত চমৎকার। এই দরজাগুলো অটোমেটিক খোলে এবং অটোমেটিক বন্ধ হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছেড়ে দিবে। এটা চলন্ত সিঁড়ি। এখন আমি চলন্ত সিঁড়ি দিয়ে নিচের দিকে চলে যাব। আজকে আমার একটা পরীক্ষা আছে মতিঝিল বালক উচ্চ বিদ্যালয়ে। পরীক্ষা দেওয়ার জন্য আসছি। চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। খুব চমৎকার সিস্টেম। আধুনিকতার ছোঁয়া পাওয়া যায় মেট্রো রেলে চলার মাধ্যমে। আমরা কিছুদিন আগে ডিজিটাল বাংলাদেশ শুনছি, এখন শুনতেছি স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশের একটা ফ্লেভার মেট্রো রেলে চলার মাধ্যমে আমরা পেয়ে থাকি।